আজকাল ভোরবেলা উঠে বাগবাজারের গঙ্গার ঘাটে যায়, পাশে বাঁহাতের মতো স্ত্রী। কবির সারা শরীরে সার সার পিঞ্চি শালতি নৌকো, লঞ্চের ছুঁচলো সিটি, সমুদ্রগামী জাহাজের সুগম্ভীর ডাক। অথচ পিত্তপ্রধান পায়ের পাতা সিঁড়ির প্রথম ধাপে পেতে সে চুপচাপ বসে থাকে। আর সমস্ত গঙ্গা যখন একটি আভূমি প্রণতা নারী হয়ে তাঁর রোগা পা ছুঁয়ে প্রণাম করে, রাগী বাবার মতো সে গোড়ালি সরিয়ে নেয়। তার রাত জাগা পিঠে বর্ষা হয়ে বিঁধে আছে নিখাকি কলকাতার নিঃশ্বাস। কাজল, মদ আর রূপোর কঁদের ভেতর আকণ্ঠ ডুবে আছে মরা পোড়ানো কলের চিমনি, জপ চারণকের ধ্যাঁসলানো অহংকার। ওপারে বেলুর মঠ দেখা যায়। কবির পাশে সারদামণির মতো বসে থাকে কবির স্ত্রী। কবির চোখের সামনে প্রতিদিন গলায় কলসি বেঁধে গঙ্গায় ঝাঁপিয়ে পড়ে বারুইপুর, হরিনাবি, পাটপাড়া। জলে মিশে একাকার, জোড়া শাঁখো, হাড় কাটা। বাজে বলি বাদ্য, বানফোড়ার বাজনা, জয়জোকার, ডবকা। দক্ষিণ থেকে আজা মজা উত্তরে উড়ে আসে কালো নোটের বান্ডিল, কাগজের নৌকো, স্ফুরিত পরিসংখ্যান, অল ক্লিয়ারের পিঁ বেঁ। আর কাশিমিত্তির নিমতলা রতনবাবুর ঘাটে ঘাটে শেষবারের মতো হাওয়ায় হাওয়ায় ডুকরে উঠে ফুপে নাজারিকা, গঙ্গা আমার মা, গঙ্গা আমার মা।